এই ভিডিওটা যখন এডিট করতে বসে তখন আমার কাছে মনে হয়েছে যে এই ভিডিওটাতে আসলে আমার ভয়েস ওভার দেওয়াটা ঠিক হবে না, কারণ পৃথিবীর নাভি চিরে একদম যখন ঝর্ণার পানিগুলো বেয়ে বেয়ে পড়তেছিল পাহাড় থেকে, তো এত সুন্দর লাগছিল এবং এই শব্দটা আমার কাছে সবচেয়ে বেশি মনোমুগ্ধকর লাগছে। আমার মতো ট্রাভেলার যারা আছেন তারা অবশ্যই জেনে থাকবেন যে আসলে সাজেকের যে ঝর্ণাটা রয়েছে সেটা অন্যান্য ট্রেলের চেয়ে অনেক বেশি কঠিন এবং ভয়ঙ্কর, কারণ এখানে প্রায় 400 ফিট একদম খাড়া নামতে হয় নিচের দিকে। তো এখন ঝর্ণাটা সম্পর্কে বলি। প্রথমে একটা কথা বলে রাখি, পাহাড়ের রাস্তা সম্পর্কে যদি বলতে হয়, পাহাড়ের যে বিষয়টা হচ্ছে, কোনো একটা জিনিস আপনি আপনার দেখতে পাচ্ছেন যে এটা আপনার 100 মিটারের কাছাকাছি রয়েছে, কিন্তু সেখানে যেতে হলে আপনাকে কয়েক কিলোমিটার ঘুরে যেতে হবে। এবার যদি বলি আপনার এই 2-3 কিলোমিটার রাস্তা কোনো পিচ ঢালা মসৃণ রাস্তা নয়, এটা গিরিপথের রাস্তা। এই কথাগুলো কেন বলছি, যখন আসলে আমরা গিরিপথ ধরে আমরা যে ঝর্ণার কাছাকাছি চলে গিয়েছিলাম, ঝর্ণার আওয়াজটা শুনতে পাচ্ছিলাম, সো আমরা আসলে সবাই একটু আনন্দিত হলাম যে ঝর্ণার যেহেতু কাছাকাছি আছে। কিন্তু নাজমুল ভাই সেই ঘুরে বালি ঢেলে দিয়ে আমাদেরকে বললেন এই ঝর্ণাতে যেতে কমপক্ষে এখন আমাদের 20 থেকে 25 মিনিট হেঁটে যেতে হবে।